ভিডিওটা শুধুমাত্র বড়দের জন্য, বাচ্চারা এই ভিডিওটা দেখবে না। কিন্তু এই ভিডিওতে কম বেশি বাজে ভাষা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই ভিডিওটা দেখতে থাকো আর হাসতে থাকো। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। কি দেখলাম কালো টাইপের মুখ, তবা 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 আবার দেখা যাবে। কালা কালা রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা সাদা সাদা কালা সাদা সাদা কালা সাদা সাদা কালা। আর চারিদিকে শুধু কালা পাখি আর কালা পাখি, আর ভাল লাগে না। এটা ফোনই রাখবো না আমার হাতে। এক গান নিয়ে ওরা কি করবে মানে আর বলে বোঝাতে পারবো না। খিদেও লেগেছে, যাই মা কি রান্ধিছে দেখা যায়। সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। রং জমেছে সাদা। ও মা, ও কি করছো? যা কিন্তু যা, তোর জন্য আমি ঠিক বলে আনতেও পারছি না। নতুন গানটাই ভিডিও বানাবো তোদের দুটোর জন্য, তোর বাপ আর ছেলের জন্য আমি কিছুতেই করতে পারছি না। যা, আমি পরে বাদ দিচ্ছি, যা। দাঁড়াও, বাবার সঙ্গে বলছি। রান্না বাদে তুমি রিলস বানাচ্ছ, আমি পাগল হয়ে যাবো। বাবা 10,000 টাকা কি করছে ঘরের মধ্যে? কালা রং জমেছে সাদা কালা। রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা। ও মা, তুমি কি করছো? কেছে তুমি বন্ধু ওই ঘরে যা। পাখি রিলস বানাচ্ছি এখন। বসন্তকাল। ও দাদু, আরে বেরো নাকি? ও দাদু, আরে এদিকে আমার হাগা পড়ে গেল, তাড়াতাড়ি বেরো। হ্যালো, কি হয়েছে রে তোর? হ্যালো ঘাপলা, আরে ধ্যাৎ বাবলা, ভাই জানিস কি হচ্ছে? কি জানবো আমি? আমার যা হচ্ছে তাই কিরা জানে এখন? জানিস তুই আজকাল কি চলছে? কেন? ওরে আজকাল আমার দাদু হাগছে। হাট পাগলা, আজকাল কালা পাখি চলছে। হ্যাঁ, আমিও তাই শুনছি। সারাক্ষণ ফোনে দেখছি, ওই যখনই ফোন বলছি তখনই কালা পাখি কালা পাখি। কি রায় কালা পাখিতে কি রায়? আমার বাড়ির সবাই কালা পাখির ভক্ত হয়ে গেছে, তুই জানিস নে। সকাল থেকে আমার ভাতও জুটিনি। আজকেই যাবো ওর সঙ্গে দেখা করতে। কালা পাখির সাথে আজকে দেখা করতে যাবো, তুই বুঝাই না, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আমার দাদু বেরোক, আমি হেগেই আসছি। রাখলাম তাহলে, ঠিক আছে। তুই বেরোবা না, আমি দরজা ভেঙে ফেল দেবো। আমি যাবো এক জায়গায়, তাড়াতাড়ি বেরো। ইয়াসকে একটা ফোন করি, ওকে একটু আসতে বলি। ফোনটাও তোলে না, আর একবার করি। দেখ, এর নিয়ে কোনো কাজই হবে না। শ্যামলকে একটা ফোন লাগাই, এর দ্বারা কিছু হবে না। হ্যালো ভাই, বলছি কি, হ্যাঁ ঠিক আছে, তাহলে ওর বাড়ির সামনে চলে আয়, ওখানে দেখা হচ্ছে। ওর বাড়ির থেকে ওর ডাকতে হবে। আচ্ছা ঠিক আছে, রাখলাম। হ্যাঁ,
পেঁয়াজ এ পেঁয়াজ, এ পেঁয়াজ এ পেঁয়াজ, এ পেঁয়াজ এ বাইরে আয় এ তোর ফোনটা চেক করে দেখ তো কতবার ফোন করছিস দেখ দেখ আচ্ছা বাদ দে কাজের কথা বল আরে সেই কালাপাকি বুঝতে পারছিস? আরে থাম তোরা কি বুঝাচ্ছিস না মাছের বাজার বাজাচ্ছিস বাড়া যে কোনো একজন বা যে কোনো আচ্ছা আচ্ছা একজন আচ্ছা বাদ দে এ বাবলা একটু খুলে বল তো আমাকে। কি করছি ও এ কি করছিস? আমি ওর ওইসব কথা বুঝাই খুলে দেবো কথা বলতে বলেছি, প্যান খুলছিস কেন? এই শোন তুই শোন এই শোন বল বলছি বুঝলি হ্যাঁ চল যেতে হবে আজকে। ও সেকেন্ড দাঁড়া ভাই এ ভাই দাঁড়া এই বাস এই মালটা ভাব মারছে, মালটাকে তোল তোল তাড়াতাড়ি তোল সারা চল সবই তো হলো কিন্তু যাবোটা কিসে শ্যামল বাবা আমি দিতে পারবো না, গাড়ি ধুই মুচি ঘরে তোলা। শোন এর দাদুর নাম পার্থ, এর অনেক অর্থ, এর কাছে জিজ্ঞেস কর না। আমি ওইসব গাড়িটারে আনতে হবে না। আমার দাদু কালকেই 25.5 টাকা তেল ভরির গাড়ি রেখে দিয়েছে। আমার গাড়ি চালিয়ে আমার গাড়ি দেবে না। আমার দাদু খুব কেলাবে আমাকে। আমি গাড়িটাই আনতে পারি। ও পেঁয়াজ রে বল না। দেখ ভাই আমি হচ্ছে টিকটকার ঠিক আছে, আমার একটা সত্য আছে, 2 প্যাকেট বিড়ি আর 1 বোতল বাংলার ব্যবস্থা কর, আমি 2 মিনিটে যাচ্ছি 3 মিনিটে আসছি। যা ওটা টিকটকার মানুষ ভাই, ও বলিছে যখন একটা ব্যবস্থা করবেই। শোন ভাই আমার কিন্তু সকালের মধ্যে ফিরে বিকেলের মধ্যে ভাই ফিরে আসতে হবে, না আমার বাড়ির লোক ঠিক আছে। গাড়ির দায়িত্ব কি নিয়ে আসছিস যাবি না শোন মার খাবে এই ওঠ শোন কি আছে এই যে গাড়ি থাম তোদের দ্বারা কোনো কাজ হবে না আমি দেখছি কালাপাখি জিন্দাবাদ এই জন্য বলে সাইকেলের লাইসেন্স করতে। এই কালাপাখির মতন দেখতে ওটা এ চ এই শুনছে দাঁড়া আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করা যাবে ওট কি রে শ্যামল এত বড় ইংরেজি বলছি রে, কি বলবি বুঝা তুই বুঝা তো ভাই हाउस बड़ा हाउस ও কালাপাখি কালা कालापाखी का घर किधर है, होम व्हाट ये तो किसी में बोल बड़ा हाउस बड़ा बड़ा ना कालापाखी काला ये काला पाखी ब्लैक व्हाट ए फोन मेरे कर वो जो कालापाखी है ना कालापाखी, ए इसको बदल दो, इसको ये देखो इसको ये इसका बराबर लेफ्ट ओ भाई पे किसी चो साइकिल नहीं है আমার হাগা বের হয়ে যাচ্ছে তুমি এখনই খোলো তোর ভিডিও লাইক আছে আমার ভিডিও লাইক আসনি কিরম ভিডিও চুকা তোর জন্য আমার বাড়ি আমার মা বাবা সব তোর গানে পাগল, তোর জন্য আমার ভাত খাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না, সারা দিন ধরে তোর খুঁজি কখন পাবো আর তো কখন মারবো। প্রত্যেক মেয়েরা স্ট্যাটাস দিচ্ছে। একটা মেয়ে আমাদের পরিষ্কার ছেলে, এই পরিষ্কার ছেলেটা একটা মেয়ে বিয়ে করছে, সবাই কালো পাখি সব মেয়ে কালো। কালাপাখির মধ্যে এমন কি আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না। কি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না, এই কথা বল, তুই কথা বল। এই তো আগে কে লাইন ধরে শুনতে। হোয়াট ইজ ইওর নেম? ভাই আমি কালাপাখি। কালাপাখি। ও ইয়ো টক মি বলবো আর আমি সেলিব্রিটি হয়ে না আমি থাকতে পর্যন্ত পাচ্ছি না, পটি করতে পারছি না, কোথাও বেরোতে পারছি না, খেতে পারছি না, সবাই এসে সেলফি তুলো এরকম করছে। আমি কি করবো বলো, আমার দোষ এটা, আমার তুমি দোষ। এটা নিয়ে বাগানে কি করছো? পটি করতে গেছিলাম তো তোমরা তো চলে আসলে। এর মধ্যে না ভীষণ কষ্ট হয়। এর অবস্থা কি বলবো বলো, পাঁচটা সাইকেল দেখছিস ঘাটের করে আরে হ্যাঁ, জীবনে এরকম কোনো ও না যে সেলিব্রিটি হয়ে মানে পুরো বাগানেও একবারে শান্তি নেই। খেতে গেছি। আচ্ছা বাদ দাও। Mental. তোমার কন্টেন্ট গানটা শোনাও তো।
তাতে আমরা প্রশংসা এইবার কিন্তু মারবো, এইবার কিন্তু মেরে দেবো। একবার পায়ে ধরি একবার। চলো বলতে হলে বলি। হ্যাঁ বলো। এই বন্ধু কালা পাখি আমি জানি বসন্ত কালে তোমায় বলতে পারিনি বসন্ত কালে তোমায় বলতে পারিনি বসন্ত কালে তোমায় এই থাম এই ঠিক আছে গুরু, যা তো যা কাট। ঠিক আছে, তুমি তাহলে হেগে এসো। আচ্ছা যাও, থ্যাংক ইউ। চলে চলে লঙ্কা বাবাই খেলে যায় চলে চলে কি লিঙ্কা তোমরা হোসেলা তোমরা কি লিঙ্কা